আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ফিজিওথেরাপিস্ট। ভিক্টর ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি কথা বলবো স্লিপ অ্যাপনিয়া নিয়ে, অর্থাৎ নাক ডাকা নিয়ে। নাক ডাকা নিঃসন্দেহে একটি অস্বস্তিকর ব্যাপার। এই নাক ডাকা সমস্যাকে আমরা অনেক সময় ইগনোর করে যাই। এই নাক ডাকা সমস্যার কারণে আমাদের কার্ডিয়াক অ্যারেস্ট থেকে শুরু করে ব্রেন স্ট্রোক পর্যন্ত হতে পারে। যে লোকটি নাক ডাকে তার মর্নিং হেডেক হয়, অর্থাৎ সকালে তার তীব্র মাথা ব্যথা হয়, ডিজিনেস, ঝিমুনি থাকে, লেথার্জি, শরীরটা ম্যাচ করে এবং টায়ার্ডনেস, সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, মুড অফনেস থাকে, ডিপ্রেশনে ভোগে। নাক ডাকা সমস্যা কেন হয়? আমাদের নোজ, মাউথ, টাং অ্যান্ড জ এর মাসেল, অর্থাৎ চোয়ালের মাসেল যদি উইকনেস থাকে তাহলে নাক ডাকা সমস্যা হয়। আমাদের যে এয়ারওয়ে পাসেস রয়েছে, এই এয়ারওয়ে পাসেসে যদি কোনো প্রকার অবস্টাকল থাকে তাহলে নাক ডাকা সমস্যা হয়। এছাড়া ওবেসিটি, ওভারওয়েট, অর্থাৎ যাদের অতিরিক্ত ওজন তাদের নাক ডাকা সমস্যা হতে পারে। যারা স্মোকিং, অ্যালকোহল পান করে থাকেন তাদের নাক ডাকা সমস্যা হতে পারে। এই নাক ডাকা সমস্যা 20% মহিলাদের এবং 35% পুরুষদের হয়ে থাকে। প্রিয় দর্শক, এই নাক ডাকা সমস্যা দূর করার জন্য এখন আমি আপনাদের কিছু এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজ যদি নিয়মিত করেন তাহলে আপনারা নাক ডাকা সমস্যা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা এক্সারসাইজ 5 থেকে 10 বার করে করতে হবে এবং 10 সেকেন্ড হোল্ড করতে হবে। দিনে 2 থেকে 3 বার করতে পারেন। এক্সারসাইজ নাম্বার 1, প্রথমে হচ্ছে চেক স্টেজ। এইভাবে চেক স্টেজ করতে হবে, জাস্ট লাইক দিস। আবার এক্সারসাইজ নাম্বার 2, আমাদের জিহ্বা দিয়ে আমাদের যে চিন রয়েছে থুতনি, এই থুতনি টাচ করার চেষ্টা করতে হবে। আবার জিহ্বা দিয়ে নোজ টাচ করার চেষ্টা করতে হবে, জাস্ট লাইক দিস। এক্সারসাইজ নাম্বার 3, আমাদের জিহ্বা একবার এই পাশে আনতে হবে, আবার এই পাশে, জাস্ট লাইক দিস। এক্সারসাইজ নাম্বার 4, প্রথমে হচ্ছে আমরা সিলিংয়ের দিকে তাকাবো, অর্থাৎ উপরের দিকে তাকাবো। তাকিয়ে আমাদের জিহ্বা দিয়ে নোজ টাচ করার চেষ্টা করতে হবে। এক্সারসাইজ নাম্বার 5, প্রথমে হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ নাক দিয়ে জোরে শ্বাস নিব। শ্বাস নেওয়ার পর আমাদের 2টা গাল ফুলাবো, তারপর ধীরে ধীরে আমাদের যে লিপস রয়েছে এই লিপস দিয়ে বাতাস ছেড়ে দিব, জাস্ট লাইক দিস। এক্সারসাইজ নাম্বার 6, এইভাবে ধরে এক্সারসাইজ নাম্বার 7, এক হাত দিয়ে নাক বন্ধ করে এভাবে নিঃশ্বাস ছাড়বো। আবার দেখাচ্ছি, আবার এই নাক বন্ধ করে। এছাড়া হচ্ছে আমরা চুইংগাম চাবাতে পারি। হালকা কুসুম গরম পানি নিয়ে গড়গড়া কুলি করতে পারি। যাদের অতিরিক্ত ওজন রয়েছে এই অতিরিক্ত ওজন কমাতে হবে। যারা চিত হয়ে শোন তারা হচ্ছে যে কোনো এক কাতে শুইতে হবে, ডান কাত অথবা বাম কাতে শুইতে হবে। যারা অনেক পাতলা বালিশ ইউজ করেন তাদের বালিশটা একটু উঁচু করতে হবে।
এই এক্সারসাইজ করার সময় যদি ব্যথা বা ডিসকমফোর্ট ফিল হয় তাহলে এক্সারসাইজ স্টপ করে দিবেন এবং আপনারা অবশ্যই কোনো না কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় দর্শকবৃন্দ, পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।